সুমন, এই সুমন, এই ছেলে, আব্বা সরি আব্বা, আমি বুঝতে পারি না আব্বা। উঠো, যাও। ও বাবা এসে इसका अब्बा घरे क्या हरकेस की छुट्टी आई हाय আজকে তো শুক্রবার ও শিট ভুলাই গেছিলাম আজকে আমার মারা শেষ দাঁত মারছস? না আব্বা, মারতেছি। Enemies ahead. Enemies ahead. I got supply. Enemies ahead. Enemies ahead. I got supply. Yeah, man, I get supply. Do mad. Enemies ahead. এই বেয়াদব ছেলে, এগুলা রাখো। বন্ধু আমি গেলাম বন্ধু। বেয়াদব। এই সুমন, হচ্ছে এই তোমার গ্রামের চাষটো ভাইয়ের একটা বিয়ে, চলো খাই আসি, চলো রেডিও, আসো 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 রেডিও। আব্বা চলো রেডি, ভালো লাগতেছে না? কি পড়ছো সেটি? এ পুরা খেয়াল স্টাইল। এ যা এইটা পুরা যা। হ্যাঁ যা। It's the motherfucking Eagle Double G. Snoop Dogg. আচ্ছা। আব্বা রেডি, চলো। আরে বাবু কি যে বলো না, একটা বিয়েতে আসছে আর কি, আমি আব্বু আর কি। হ্যাঁ বাবু, হ্যাঁ সুমন, বাবা সুমন। জি জি আব্বা, জি। তুই কার লগে কথা কস? হ্যাঁ এই এই একটা ফ্রেন্ডের সাথে আর কি কথা বলতেছি। ও আচ্ছা, ফ্রেন্ড, আচ্ছা বন্ধু বন্ধু, জি এই ফ্রেন্ড ফ্রেন্ড বন্ধু, জি। আচ্ছা বাবা, আচ্ছা কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ। হ্যালো হ্যালো বাবু, সরি সরি, না তুমি তো ফ্রেন্ড না, তুমি আমার জান কলিজা তুমি। হ্যাঁ না বাবু, সরি বাবু, প্লিজ প্লিজ বাবু, সরি। এই এই ব্রেকআপ মানে কি? হ্যাঁ কি? আমার জীবনটা তেজপাতা করে দিছে। मुझे कैसे पता न चला कि तू मैनू प्यार करदा है। मुझे कैसे पता न चला कि मेरा इंतजार करदा